আমার হাতে মূলত যে ফোনটি রয়েছে সেই ফোনটির ব্র্যান্ড হচ্ছে আইটেল IT2171। এই ফোনটার মডেল হচ্ছে আইটেল IT2171। এই ফোনটার যেটা সমস্যা সেটা হচ্ছে বিপ সাউন্ড অথবা কিপ্যাড সাউন্ড। আর এই দুইটা সাউন্ডকে মূলত কিভাবে অফ করবেন সেটা আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব। তার আগে আমি আপনাকে বলে রাখছি, আপনি যদি আমাদের চ্যানেল নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। এই জন্য আমাকে প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে এখানে মেনু নামে যে অপশনটা রয়েছে সেই মেনু নামে অপশনটার উপর ক্লিক করে দিতে হবে। তারপর এখান থেকে আমাকে চলে যেতে হবে সেটিংস নামে যে অপশনটা রয়েছে সেই সেটিংস নামের অপশনটাতে। আমি এখন সেই সেটিংস নামের অপশনটাতে চলে যাব। সেটিংসে যাওয়ার পর আমি আবার ওকেতে ক্লিক করে দিব। ক্লিক করার পর আমার সামনে একটা পেজ চলে আসবে। এইখান থেকে দেখতে পারবেন 4 নম্বরে প্রোফাইলস নামে একটা অপশন শো করবে। আপনি সেই প্রোফাইলস নামে অপশনটার উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আবার ওকেতে ক্লিক করবেন। তারপরে এখান থেকে আবার ওকেতে ক্লিক করবেন। তারপরে এখান থেকে আপনি চলে যাবেন সেটিংস নামে যে অপশনটা রয়েছে সেই সেটিংস নামের অপশনটাতে। আপনি সেই সেটিংসে যাওয়ার পর আবার ওকেতে ক্লিক করবেন। তারপরে এখান থেকে দেখতে পাবেন রিং টাইপ নামে একটা অপশন চলে এসেছে, বা আদার্স অ্যালার্ট রিংস। আপনি সেই আদার্স অ্যালার্ট রিংসে যাবেন। যার পরে এখানে কে টোন, অর্থাৎ আপনার কিপ্যাড ফোন যে কিপ্যাড টোনটা সেটা কিন্তু অফ করে দিতে হবে। এটা সাইলেন্ট করতে চাইলে জাস্ট সাইলেন্ট করে দিবেন। এখন যদি আপনি বাটামের কিপ্যাড চাপেন তাহলে কিন্তু বিপ করবে না। এবং পার অ্যাক্টিভেট রিংটোন যদি অফ করতে চান তাহলে এটা অফ করতে পারবেন। ডায়াল টোনটাও আমি অফ করতে চাচ্ছি, এই জন্য আমি এটাকে অফ করে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমার ফোনের যদি কিপ্যাড চাপার পরে যদি বিপ করার কথা ছিল সেই বিপগুলো কিন্তু করবে না, এবং কিপ্যাড সাউন্ডটাও কিন্তু অলরেডি